হাই ফ্রেন্ডস, এস রান্নাঘর পরিবারের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে আবারও অনেক অনেক স্বাগত জানাই। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার ছোট্ট পরিবার খুব তাড়াতাড়ি অনেক বড় পরিবারে পরিবর্তন করতে পারে। আজকের রেসিপি খাসির চর্বি দিয়ে এঁচোড় কারি। তো চলুন এবার শুরু করি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করতে দিচ্ছি। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু আর এঁচোড়টা আমি আগে থেকেই সামান্য একটু সেদ্ধ করে রেখেছিলাম। সব আলুগুলো দেওয়া হয়ে গেছে। এবার হালকা করে একটু নেড়ে চেড়ে নেব। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আলু ভাজলে আলুর কালারটা যত সুন্দর আসে, ভাজাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়। এবার আলুটা নাড়িয়ে চাড়িয়ে আমি 5 মিনিট মতো ভেজে নেব। দেখুন আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে এবং কালারটাও কত সুন্দর এসছে। এক এক করে আমি সব আলু তুলে নিচ্ছি। এবার ওই তেলে সামান্য সাদা জিরে আর একটা তেজপাতা 2 টুকরো করে ফোড়নে দিয়ে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি ও অর্ধেক টমেটোও দিয়ে দিচ্ছি। এবার টমেটোটাকে আর পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে এবং পেঁয়াজটা ভাজা হয়ে যাচ্ছে। পেঁয়াজটা খুব বেশি বেরেস্তার মতো ভাজার দরকার নেই, একটু সামান্য লাল লাল হলেই হলো। পেঁয়াজ আর টমেটোটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে বেটে রাখা আদা, রসুন, শুকনো লঙ্কা আর অর্ধেক টমেটো দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ আর নুনও দিয়ে দিচ্ছি। সব ধরনের মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে এবং মশলা থেকে তেল বের হচ্ছে। দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে কষে গেছে এবং তেলও বেরোচ্ছে। এবার আমি খাসির চর্বিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 300 গ্রাম খাসির চর্বি খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার চর্বিটাকেও মশলার সাথে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। দুই একবার নাড়াবেন আর একটু একটু ওয়েট করবেন, যাতে মশলাটা কড়াইয়ে না লেগে যায় এবং চর্বিটাও খুব ভালো করে কষে যায়। দেখুন চর্বিটা কিন্তু খুব ভালো করে কষে গেছে এবং মশলাটাও কড়াইতে এক ফোঁটাও লাগেনি। এবার ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আলু, মশলা আর খাসির চর্বিটা বেশ খানিকক্ষণ নেড়েচেড়ে আবারও একটু কষিয়ে নেব। যেহেতু অনেকখানি হয়ে গেছিল, সেই কারণে আমি একটু সাঁড়াশি দিয়ে সাপোর্ট দিয়ে নিয়েছি, না হলে কড়াইটা ফসকে যাচ্ছিল। এবার সেদ্ধ করে রাখা এঁচোড়টাও আমি দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 500 গ্রাম মতো এঁচোড় ছিল। এবার এঁচোড়, আলু, চর্বি বেশ খানিকক্ষণ সময় নিয়ে কষাতে হবে। যেহেতু অনেকটা পরিমাণ হয়ে গেছে, সেহেতু খুব ভালো করে টাইম নিয়ে ধরে ধরে কষাতে হবে। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার তাতে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখানে একটা ছোট বাটি 3 বাটি পরিমাণ জল দিয়েছি, যেহেতু এঁচোড়টা আমি কারি করব সেই কারণে। আর এঁচোড়টা এত ভালো যে একটা প্রেসার কুকারে সিটি দিতেই এঁচোড়টা বেশ খানিকটা বেশি একটু সেদ্ধ হয়ে গেছিল। এবার তরকারিটা বেশ খানিকক্ষণ ফোটার জন্য রেখে দেবো। দেখুন তরকারিটা কিন্তু খুব ভালো করে ফুটে গেছে। এবার তাতে সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি তরকারির সাথে মিশিয়ে নেব। এবার তরকারিটা আরও মিনিট 2-1 মতো ফুটতে দেবো, যাতে গরম মশলার গন্ধটা তরকারির মধ্যে খুব ভালোভাবে চলে যায়। তাহলেই কিন্তু তৈরি গরম গরম খাসির চর্বি দিয়ে এঁচোড় কারি। এই রকম তরকারি গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই একবার বাড়িতে খেয়ে দেখবেন, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।